আসসালামু আলাইকুম গাইস, আমরা সবাই মূলত এই ফলটির সাথে পরিচিত। এটি হচ্ছে জাম্বুরা। আমাদের বাসায় একজন রোগীর জন্য এটি আনা হয়, কিন্তু দুর্ভাগ্যক্রমে সে সুস্থ হয়ে যায়, পরে কেউ খায় না। এর জন্য আমার অনেক সন্ধ্যা থেকে মন চাইতেছিলাম একটু ঝাল দিয়ে ভর্তা করে খাই। সো এই ভিডিওটি আমি শেয়ার করতেছি। আমরা সবাই মূলত ছোটবেলায় এটাকে টিকা হিসেবে খেলাধুলা করতাম। এর শেপটা দেখতে মানে টিকার মতো মনে হয়, যে ছোটবেলায় যে আমাদের টিকা খাওয়ানো হতো ওটার মতো। যদিও আমার তেমন একটা পছন্দ না, কিন্তু তবুও মানে বাইরে দেখলে খাওয়ার ইচ্ছা হয়। এই জন্য বাসায় ছিল, নষ্ট হয়ে যেতেছে, এই জন্য আমি খেয়ে ফেললাম। তো যাই হোক, আমি এই ফলটা একবার ধুয়ে নেই। দেন হচ্ছে এটাকে আমি আস্তে আস্তে খোসা ছাড়াই, কারণ অনেক মানে কষ্ট হয় এটা ছিলতে। এখন প্রায় শেষের দিকে আমার ছিলা শেষ। এখন আমি হালকা তেলে 3টা মরিচ ভেজে নিব, 3-4টা, কারণ আপনারা চাইলে কমও দিতে পারেন, কারণ আমার অনেক ঝাল খেতে মন চাইতেছিল, এর জন্য আর কি। প্রায় আমার সবকিছু রেডি। এখন আমি মরিচগুলো ভেজে নিলাম। আমি ভাবছিলাম 2টা দিব, পরে ভাবলাম যে একটু ঝাল হোক, ভালো হবে হয়তো। 3-4টা নিয়ে নেয় একসাথে। তো খাওয়ার পর বুঝলাম যে কত ধরনের কত চাল। এগুলো সব করার পর আমার বাসায় একটু তেঁতুল ছিল, তো আমি ভাবলাম যে একটু তেঁতুল দেই, তাহলে টক টক লাগবে, ভালো হবে টেস্টটা। আমি একটু তেঁতুল নিয়ে নেই। এরপর হচ্ছে আমি লবণ হিসেবে বিট লবণ ইউজ করি, কারণ আপনারা চাইলে নর্মাল লবণ দিতে পারেন, কিন্তু আমি অ্যাকচুয়ালি বিট লবণটাই দেওয়ার চেষ্টা করছি, কারণ এটা টেস্টটা ভালো। অ্যান্ড আমি এর সাথে একটু সরিষার তেল ইউজ করলাম, এটা ম্যান্ডেটরি না। এরপর সবগুলো একসাথে আমি মেখে নিলাম। আপনারা দেখতেই পারতেছেন কালার কত সুন্দর হয়েছে, এটা খেতেও অনেক মজা হয়েছে। সেই স্বাদ। যাই হোক, ভিডিওটি এতক্ষণ ধৈর্য নিয়ে দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।